আসসালামু আলাইকুম। রাশিদা কিচেন থেকে আমি রাশিদা ইয়াসমিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে চিকেন সবজি খিচুড়ি রেসিপি শেয়ার করব। রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চিকেন সবজি খিচুড়ির জন্য আমি এখানে কিছু চিকেন এবং চাল ডালের মিশ্রণ নিয়েছি, সঙ্গে কিছু সবজি নিয়েছি। সবজিগুলো হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, গাজর, বেগুন, পেঁয়াজকলি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো কেটে নিয়েছি। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। আমি এখানে সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করতেছি, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, আস্ত গরম মশলাগুলো দিয়ে একটু ভেজে নিব। এবার এক এক করে মশলাগুলো অ্যাড করে দিব। রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। চাট মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। এবার চিকেনগুলো দিয়ে মশলার সাথে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে চিকেনটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব, যাতে মশলাটা পুড়ে না যায়। চিকেন কষানো হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আলু, গাজর দিয়ে চিকেনের সাথে একটু কষিয়ে নিব। এবার পেঁয়াজ কলি এবং মিষ্টি কুমড়া দিয়ে আবারও একটু কষিয়ে নিব। এবার ডাল চালের মিশ্রণটা দিয়ে
মশলা এবং চিকেনের সাথে ডাল চালগুলো ভালোভাবে ভেজে নিব। এবার বেগুন এবং কাঁচামরিচগুলো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা রান্না করে নিব। খিচুড়িটা একটু নেড়ে দিব যাতে করে নিচে না লেগে যায়। এবার সবশেষে টমেটোগুলো দিয়ে খিচুড়ির সাথে মিশিয়ে নিব। লবণটা একটু কম হয়েছে, তা একটু লবণ দিয়ে নেড়ে মিশিয়ে নিব। আবারও একটু নেড়ে দিব। রান্না হয়ে গেল আমার চিকেন সবজি খিচুড়ি। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবশেষে আপনাদের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।